লোকোমোটিভ ওই যে দেখা যাচ্ছে কারখানা বাংলাদেশের রেলে পার্বতীপুর। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পার্বতীপুর স্টেশন ঢুকবে। ভিউটা দেখুন আসাম। 434 তিতুমির এক্সপ্রেস ট্রেনটি এটি সৈয়দপুরে থাকার কথা ছিল 3:32 কিন্তু এখন বাজে 4:16, অর্থাৎ প্রায় 1 ঘন্টা বিলম্বে চলাচল করছে। 734 তিতুমির এক্সপ্রেস সিলাহাটি থেকে ছেড়ে যাচ্ছে, সৈয়দপুর 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। লোকো 6501। এটি ইন্ডিয়ান লোকোমোটিভ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগ তিতুমির এক্সপ্রেস সৈয়দপুর টু পার্বতীপুর। তিতুমির এক্সপ্রেস যার কোড নং 733 এবং 734 বাংলাদেশ রেলের পরিচালিত একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি বাংলাদেশের রাজশাহী থেকে চিলাহাটির মধ্যে চলাচল করে। ট্রেনটি যাত্রাপথে মোট 16টি স্টেশনে যাত্রাবিরতি দেয়। এর মধ্যে ডোমার, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, হিলি, পাঁচবিবি, জয়পুরহাট, জামালগঞ্জ, আক্কেলপুর, সান্তাহার জংশন, আহসানগঞ্জ, মাদনগর, নাটোর, আব্দুলপুর, এই 16টি স্টেশনে যাত্রাবিরতি দেয়। এর মধ্যে 733 শুধু হেলি স্টেশনে যাত্রাবিরতি দেয়। সৈয়দপুর স্টেশন ছাড়ার পর রেল লাইন পার দিয়ে এই কাপড় হাটি বা কাপড় বিক্রয় করছে, এই সুন্দর দৃশ্যটি দেখতে পারবেন। এটি গরিবের কাপড়ের হাট বলা হয়। এখানে ছোট বড় সব ধরনের শীত বস্ত্র এখানে কিনতে পাওয়া যায়। আমার আজকের মিশন সৈয়দপুর টু পার্বতীপুর। সৈয়দপুর এবং পার্বতীপুরের মাঝে দূরত্ব 15 কিলোমিটার এবং এই রুটে তিতুমির এক্সপ্রেস ট্রেনের গতি ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার। সিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছাড়ে সকাল 6:20 এবং সিলাহাটি পৌঁছায় দুপুর 1টায়। আবার সিলাহাটি থেকে ছাড়ে বিকাল 3টায় এবং রাজশাহী পৌঁছায় রাত 9টায়। সিলাহাটি থেকে যখন ছাড়ে তখন ট্রেন কোড নাম্বার হয় 734 এবং রাজশাহী থেকে যখন ছাড়ে তখন এই ট্রেন কোড নাম্বার হয় 733। আমার দেশের শাসা তিতুমির এক্সপ্রেস ট্রেনের 5টি বিভাগে আসন রয়েছে, যার মধ্যে শোভন চেয়ার, প্রথম শ্রেণীর বাদ, এসি সিট, এসি বাদ, এই 5টি বিভাগে আসন রয়েছে। আপনি যেমনটা ভ্রমণ করতে পছন্দ করেন তেমনভাবে টিকিট কেটে ভ্রমণ করতে পারবেন। খালি ভিউটা দেখুন, কত সুন্দর ভিউ। চারিদিকে শুধু ধান আর ধান। কৃষকের নবান্ন উৎসব চলছে।
ক্যালোকা কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা এটি। কেন্দ্রীয় লোকোমোটিভ ওই যে দেখা যাচ্ছে কারখানা, বাংলাদেশের রেলে পার্বতীপুর। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পার্বতীপুর স্টেশন ঢুকবে। ভিউটা দেখুন অসাম। এই স্টেশনে ঢোকার আগে ভিউটা এখানে মানে মাছ বড় বড় মাছ। এটি লোকোশেড, অর্থাৎ ইঞ্জিনের ডাক্তার বাড়ি যাকে বলি আমরা। ইঞ্জিনের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এখানে। আর এই যে ইঞ্জিনগুলো দেখছেন, লোকোমোটিভগুলো দেখছেন, এগুলো সব ভালো আছে, খারাপ আছে। যে ডেমো, বর্তমান সেই ভাইরাল ডেমো ট্রেন এই যে। আর এই ইঞ্জিনগুলো সব সচল, অর্থাৎ ভালো ইঞ্জিন। এগুলো নির্দিষ্ট সময় শেষে আবার এইখানে এসে চিকিৎসা নিয়ে আবার লাইনে চলাচল করে। দেখুন লোকোমোটিভ আর লোকোমোটিভ 7110, এই যে 6551, ভারত সরকার উপহার এটি। আরও যে ডেমো ট্রেন 6536, ভারত সরকার উপহার। এই তিনোটি 6538, 6537, এই তিনোটি ভারত সরকার উপহার। তার কিছুদিন আগে যে লোকোমোটিভগুলো বাংলাদেশ সরকারকে উপহার দিছে, সেই লোকোমোটিভগুলো এখানে এই কারখানায় আনছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পার্বতীপুর রেল স্টেশন ঢুকবে। ঢোকার আগে ভিউটা খুব সুন্দর। সিগন্যাল পার্বতীপুর জংশন স্টেশন এটি বাংলাদেশের সর্ববৃহৎ রেলের জংশন স্টেশন। এখান থেকে আপনি বাংলাদেশের যে প্রান্তে যেতে চান ট্রেন যোগাযোগের মাধ্যমে সেখানে যেতে পারবেন। এই সাইডে ব্রডগেজ লাইন, ও সাইডে মিটার গেজ লাইন। এখান থেকে ব্রডগেজ যাত্রীবাহী মালবাহী সব ট্রেনগুলো এখানে ছেড়ে যায়, আর মিটার গেজ ট্রেনগুলি ওই সাইডে ছেড়ে যায়। এই সাইডে 4টি লাইন, একসাথে 4টি ট্রেন বা 4টি কোচ, যেটাই যা বলুন না কারণ 4টি র্যাক দাঁড়াতে পারবে। কিন্তু 4টি কোচ বা 4টি র্যাক একসাথে এখান থেকে ছেড়ে যেতে পারবে না। তো আমরা ফাইনালি সেই পার্বতীপুর রেলের জংশন স্টেশনে পৌঁছে গেছি। তো আমরা আপনাদের দেখাবো এই পার্বতীপুর রেলের জংশন স্টেশনটা ঘুরে ঘুরে। লাইট লোকো, যে লোকোটি এখন এই তিতুমির 734 তিতুমির এক্সপ্রেস নিয়ে যাবে রাজশাহীর উদ্দেশ্যে, পরিবর্তন লোকো এটি। পঁয়ষট্টি 15
এই 6515 এটি ইন্ডিয়ান লোকো, ভারত সরকারের উপহার দেওয়া সেই লোকো BED 30। এই 6515 নিয়ে তিতুমির এক্সপ্রেস নিয়েই রাজশাহীর উদ্দেশ্যে চলে যাবে এখান থেকে, পার্বতীপুর থেকে। এই সুন্দর দৃশ্যটি ওভারব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছেন। এসআইডি মিটার গেজ প্ল্যাটফর্ম এ দেখতেই পাচ্ছেন, এটি ট্রেন দাঁড়িয়ে আছে। এটি লোকাল ট্রেন কম্পিউটার, এটি রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এখান থেকে। আর এদিকটা ব্রডগেজ প্ল্যাটফর্ম, অর্থাৎ ব্রডগেজ ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যায়। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।